আসসালামু আলাইকুম বিয়ার্স। এই হচ্ছে একটা আর দিও না, প্রায় 75 কেবি আর পাওয়ার ফ্যাক্টর। এটার একটু সমস্যা হয়েছে, এখন লাইনটা বন্ধ করে দিব। একটু সমস্যা হয়েছে, সমস্যাটা দেখাইতেছি। আগে লাইনটা, মেন লাইনটা বন্ধ করে নেই। এই যে এটা সার্কিট ব্রেকার হচ্ছে এইটা, এটা সার্কিট ব্রেকার হচ্ছে আমার এইটা। এটা হাত দিস না, এই যে এটা বন্ধ হয়েছে এখন। এই যে কেবল পুড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন কেবল পুড়ে গেছে। কি করতে হবে আমার? হ্যাঁ হ্যাঁ, ফ্যান ট্যান কিছু নেই, গরম তো লাগবেই। এই যে সুতা ছিঁড়ে দিছে, এখন তো এটা বার করাও কঠিন হয়ে যাব। বার না করলে তো কাজও করতে পারবো না। মেহরাব, তুমি